हेलो फ्रेंड्स, ये वीडियो दिए अपने बोलो क्यों अपनारा गूगल क्लासरूमे अपनारा एक क्लास क्रिएट करतेबेंटा एक गूगल क्लासरूम क्लास कराते पर से प्रथम चले जो मोबाइल होम स्क्रिने चलो मोबाइल होम स्क्रिने तरह अपना जो वीडियो भलो लगे तेल सबसक्राइब कर चैनल के अपना सबसक्राइब कर लाइक करूँ एंड शेयर करूँ अपना चलो मोबाइल होम स्क्रिने प्रथम अभी प्रथम मोबाइल होम स्क्रिने चले आसार पर मोबाइल होम स्क्रिने देखो हमारे एक एप्स आज है एप्सटार नाम हलो क्रोम ब्राउजार हमें गूगल दिए करा क्रोम ब्राउजार दिए देखा अपनारा क्रोम ब्राउजार दिए कर लेकिन सुविधा है हमें से ही अपने क्रोम ब्राउजार देखा जरा क्रोम ब्राउजार चेनें ना क्रोम ब्राउजार चेनें ना तरह जो हमें क्रोम ब्राउजार के गोल कर दीची सार्किल कर दीची ता देखो क्रोम ब्राउजार यहाँ हलो क्रोम ब्राउजार क्रोम ब्राउजार दिए क्योंकि अपना गूगल क्लासरूम गूगल क्लासरूम में गूगल क्लासरूम बोले वेबसाइट खुलते पर क्यों खुलबें अपनारा प्रथम क्रोम ब्राउजार क्लिक कर क्रोम ब्राउजार क्लिक करारे देखो अपन सामने एक इंटरफेस शो कर इंटरफेस शो करार अपनारा देखते अपने सामने इंटरफेस शो कर इंटरफेसा शो करार पर एक देखते अपने सार्च बक्स जरा जाने ना तेज देखिए दीची देख এটা সার্চ বক্স সবাই দেখতে পাচ্ছেন সেই সার্চ বক্সটা এই সার্চ বক্সের উপরে সবাই একটা করে ক্লিক করবে ক্লিক করো সার্চ বক্সের উপরে ক্লিক করার পরে দেখো এখানে তোমাদের লিখতে হবে যে তোমাদের গুগল অ্যাকাউন্ট বা তোমরা যেটা সার্চ করতে চাও সেটা লিখতে হবে আমি এখানে গুগল ক্লাসরুম লিখি তো আপনারা তোমরাও লেখো গুগল ক্লাসরুম গুগল ক্লাসরুম বলে একটা অপশন আছে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যারা দেখতে পাচ্ছ না তাদের জন্য দেখাচ্ছি দেখো ये गूगल क्लासरूम अपशन लेखा अपशन तुम्हारा क्लिक करते हैं क्लिक करो गूगल क्लासरूम लेखा अपशन क्लिक करारे देखो हमारे आगे एक गूगल क्लासरूम आगे अकाउंट तैरी तुम्हारे चले जो गूगल क्लासरूम जाए तुम्हारे ये देखो गूगल क्लासरूम फॉर एडुकेशन एडुकेशन तुम्हारा जी क्लिक करो तेल क्योंकि तुम्हारे एक वेबसाइट बा खुले जाए देखो गो टू क्लासरूम गो टू क्लासरूम तुम्हारा क्लिक सिलेक्ट करो क्लिक अपना देखो एक वेबसाइट खुले जाए जेटा गूगल क्लासरूम ठीक है एवं एखान तुम्हारा एखे विभिन्न तुम्हारा तुम्हारे जिमेल अकाउंट सेट कर क्यों तुम्हारा जिमेल अकाउंट दिए काज करो एक जिमेल अकाउंट सेट कर तुम्हें तुम्हारे मत एक जिमेल अकाउंट सेंड कर नाओ सेंड कर तुम्हारा जो करते हलो अकाउंट सेट कर देखो तुम्हारे एक सामने एक वेबसाइट आसबसाइट आसा हलो गूगल क्लासरूम यहाँ तीर चिन्ह देया आता क्यों तुम्हारा खुलने क्योंकि एरक तीर चिन्ह क्योंकि देवा थकबे देखते तुम्हारा कि तीर चिन्ह देया प्लसर ओपर तुम्हारा प्लसर ओपर प्लसटा प्रथम क्लिक करो क्लिक करो बार जॉइन क्लास क्रिएट क्लास देखते हो तुम्हारा प्रथम क्रिएट क्लास बोले ऑप्शन देखो क्लिक करो क्लिक करार देखिए एग्री बोले ऑप्शन तुम्हारे यहाँ एक क्लिक कर देवे जाते तुम्हारे एक राइट चिन्ह पड़े जाए एखे कंटिन्यू बोले ऑप्शन आज कंटिन्यू ऑप्शन टिपे दिन टिपे देर पर तुम्हारा क्लास नहीं देखते हमें एक क्लास में हिस्ट्री दिल एखे हिस्टोरी सेक्शन दिल्ली सी तुम्हारा निजे मत क्लास क्लासरूम देवे और हमें सबजेक्ट दिल्ली सबजेक्ट दिल हिस्ट्री दिल सबजेक्ट हमें हमें क्योंकि यहाँ की शुद्ध अपना एक्साम्पल देखा इतना क्योंकि शुद्ध हमारे पूरा सत्य नय ठीक है शुद्ध एक एक्साम्पल ये हमें क्रिएट बोला अपशन देखते क्रिएट बोला अपशन तुम्हें जी क्लिक कर दाओ देखते क्रिएट बोला अपशन क्रिएट बोला अपशन तुम्हारे जी क्लिक कर दाओ तेल क्योंकि तुम्हारे अकाउंट देखते अकाउंट गूगल क्लासरूम जो अकाउंट क्रिएट हो गल क्रिएट हो जा देखो तुम्हारे क्या आस वेट करो देखो तुम्हारे एक क्योंकि तुम्हारा अकाउंट वेबसाइट खुले गल हिस्ट्री हिस्ट्री सेक्शन सी क्लास कोड थ्री हिस्ट्री बोले एक अकाउंट सिलेक्ट हो गए एबार तुम्हारा अकाउंटे क्लिक कर देखो ये अकाउंट सिलेक्ट करार पर तुम्हारा एखे करते हिस्ट्री नाम चेंज कर दीते तुम्हारा देखते पो ये ये देखते एक सेटिंगस जे रखम अपशन थे वही रकम ही एक अपशन देखते तुम्हारा एखे सेटिंग वाला अपशन आई सेटिंग वाला अपशन देखो तुम्हारा प्रथम क्लिक करते क्लिक करो सेटिंग वाला अपशन क्लिक करारे देखो तुम्हारे नाम डिटेल्सगुलो तुम्हारा क्योंकि चेंज करते ठीक है जो तुम्हारा भूल भूल कर लेखो जी तुम्हारे कारेक्शन करते हैं तेल क्योंकि तुम्हारा नामगुलो आबार चेंज कर दीते ठीक है चेंजगुलो कर दे तुम्हारा एखान बैरिए जाए यह चेंज कर देवे चेंज कर दे देखते सेव बोले अपशन आज सेव बोले एक अपशन देखते सेव बोले अपशन तुम्हारा सेव बोले अपशन सेव बोले अपशन सेव देखते तुम्हारा सेव बोले अपशन तुम्हारा जो ठीक ठाक कारेक्शन ना करो तो जो कारेक्शन पुरोपुर हो जाए तेल क्योंकि सेव बोले अपशन देखते क्योंकि नील हो जाए ठीक है और बैकग्राउंड कलर का नील हो जाए यहन तुम क्योंकि खूब सहज ही करते हमें ये बैरिए गलम बैरिए जाए तुम्हारा जो क्लास करते जाओ क्यों करो अनाउंस समथिंग ऑफ योर क्लास बोले अपशन देखते तुम्हारा सबाई
এই অপশানটার উপরে তোমাদের প্রথম ক্লিক করতে হবে, এই অপশানটার উপরে ক্লিক করতে হবে তোমাদের প্রথম, এই অপশানটার উপরে ক্লিক করো তোমরা প্রথম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছ তোমাদের সামনে একটা ওয়েবসাইট খুলে যাবে, অ্যানাউন্সমেন্ট। এটা কী একটা অ্যানাউন্সমেন্ট করবো, এবারে ওখানে কিছু আপনার তোমার কোনো কিছু লিখে দিলে, লিখে দেওয়ার পরে তোমার একটু অ্যানাউন্সমেন্ট করো স্টুডেন্টস। তারপরে দেখো তোমাদের যদি কোনো লিঙ্ক অ্যাটাচ করতে পারো গুগল মি জুমে, যদি কোনো লিঙ্ক অ্যাটাচ অ্যাড বলে একটা অপশান আছে, গুগল টাইপ লিঙ্ক, এরকম থেকে তোমরা কিন্তু খুব সহজেই অ্যাটাচ করতে পারবে। তারপরে এখানে পোস্ট বলে অপশান আছে, যদি তোমরা টিপে দাও তাহলে কিন্তু তোমরা খুব সহজেই এই অ্যাকাউন্টটা তোমাদের ক্রিয়েট হয়ে যাবে এবং তোমাদের পোস্ট করতে খুবই সুবিধা হবে। তবে তুমি ডিলিট করতে চাও এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করবো, তোমার মনে হচ্ছে ভাবছো এই অ্যাকাউন্টটা ঠিকঠাক হলো না, অর্থাৎ নতুন করে অ্যাকাউন্ট বা এখান থেকে নতুন করে অ্যানাউন্সমেন্ট করতে হবে। এই যে তিনটে ডট সবাই দেখতে পাচ্ছ, যারা দেখতে পাচ্ছ না তাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি, দেখো সবাই। তো আছে এই যে তিনটে ডট বলে অপশানটা, এই তিনটে ডটের উপর তোমাদের প্রথম ক্লিক করতে হবে। ক্লিক করো তিনটে ডটের উপরে, ক্লিক করার পর দেখা যাচ্ছে এডিট ডিলিট, এই ডিলিট অপশান যদি তোমরা টিপে দাও টিপলে এখানে অ্যানাউন্সমেন্ট ডিলিট দেখতে পাচ্ছ, ডিলিট করে দিলে কিন্তু তোমাদের এই এটা কিন্তু ডিলিট হয়ে গেলো। দেখো তোমাদের কিন্তু আগের মতো ছিল না, ডিলিট হয়ে গেলো তোমাদের। এভাবে কিন্তু তোমরা অ্যাকাউন্ট তৈরি করতে পারবে এবং এই যে অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছ এই অ্যাকাউন্টটাকে তোমাদের হোম স্ক্রিনে যদি আনতে চাও, কীভাবে তোমরা এই অ্যাকাউন্টটাকে হোম স্ক্রিনে আনবে আমি তোমাদের সেটাও দেখাচ্ছি। দেখো কীভাবে হোম স্ক্রিনে আনবে, অ্যাকাউন্টটাকে হোম স্ক্রিনে আনার জন্য তোমাদের প্রথমে চলে যেতে হবে এই যে তিনটে ডট দেখতে পাচ্ছ, তোমরা তিনটে ডট দেখতে পাচ্ছ না তাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি আবার। এই যে তিনটে ডটগুলো অপশানটা, এই তিনটে ডটগুলো অপশানটা তোমরা প্রথম ক্লিক করো। ক্লিক করার পরে দেখো একটা ওয়েবসাইটটা তোমাদের সামনে খুলে যাচ্ছে এবং ওয়েবসাইটটা খোলার পর যদি তোমরা অ্যাড স্ক্রিন বা স্ক্রিনেতে যদি তোমরা সেভ রাখতে চাও তাহলে তোমাদের যেটা করতে হবে সেটা হলো তোমাদের এই এখানে লেখা যেতে পারে সবাই অ্যাড ডু স্ক্রিন বলে একটা কথা লেখা আছে, অ্যাড ডু স্ক্রিন। এই যে অ্যাড ডু স্ক্রিন লেখা আছে, এই অ্যাড ডু স্ক্রিনের উপরে তোমরা যদি ক্লিক করে দাও তাহলে কিন্তু তোমাদের এটা স্ক্রিনে চলে আসবে। আমি করে দেখিয়ে দিচ্ছি, এটা দেখতে অ্যাড স্ক্রিন তোমরা প্রথম ক্লিক করো। ক্লিক করার পর দেখো যে অ্যাড স্ক্রিন, তোমরা একটা গুগল ক্লাসরুম আছে এটা তোমরা নিজেদের নামেও রাখতে পারো, তো আমি গুগল ক্লাসরুম বলেই রাখলাম। এবার এখানে অ্যাড বলে একটা অপশান দেখতে পাচ্ছ, যে দেখতে পাচ্ছ না তাদের জন্য আমি আবার দেখিয়ে দিচ্ছি। দেখো এইখানে যে অ্যাড, এই অ্যাড বলে অপশানটা দেখতে পাচ্ছ সবাই, আর এখানে যে গুগল এই অ্যাডগুলো অপশানটা তো তোমাদের বললাম। এবার যে এই গুগল ক্লাসরুম যে অপশানটা রয়েছে এই অপশানের জায়গায় তোমরা কিন্তু তোমাদের নিজেদের নামও লিখতে পারো। এই অ্যাকাউন্ট এইটার কথা বলছি যে তোমরা কিন্তু নিজের নামও লিখতে পারো। আমি গুগল ক্লাসরুম বলে অ্যাড করে দিচ্ছি এবং এই তারপরে এই অ্যাডগুলো অপশানটা তোমরা ক্লিক করে দিলে তাহলে এই দেখে অ্যাড হোম স্ক্রিন বলে লেখা, তোমাদের কিন্তু একবার মোবাইলের হোম স্ক্রিনে অ্যাডটা চলে যাবে। এবার তোমরা কী করবে, এই অ্যাডগুলো অপশানটা টিপে দিলে যদি কিন্তু মোবাইলের হোম স্ক্রিনে তোমাদের অ্যাড হয়ে গেছে। আমি কী তোমার মোবাইলের হোম স্ক্রিনে কেমন অ্যাড হলো আমি তোমাদের দেখাচ্ছি। দেখো তোমাদের প্রথম চলে যাও মোবাইলের হোম স্ক্রিনে, মোবাইলের হোম স্ক্রিনে যাওয়ার পরে তোমরা প্রথমে চলে যাবে মোবাইলের হোম স্ক্রিন। এটা আর মোবাইল তোমাদের হোম স্ক্রিন, মোবাইলের হোম স্ক্রিন, ফার্স্ট মোবাইল হোম স্ক্রিন। দেখো এখানে লিখে দিয়েছে গুগল ক্লাসরুম। দেখো এখানে লেখা আছে তোমাদের একটা ওয়েবসাইট দেখে তোমাদের গুগল ক্লাসরুমে ঢুক চলে এসেছে। এটাই হলো এইটা দেখতে পাচ্ছ গুগল, এটাই হলো গুগল ক্লাসরুমের ওয়েবসাইট আমি নামালাম। এই যদি ওয়েবসাইট দেখে তোমরা ক্লিক করো, ক্লিক করলে কিন্তু তোমাদের ওই গ্রুপ ওই ক্লাস হিস্ট্রি সি এই যে ক্লাসটা কিন্তু তোমরা চলে আসবে। দেখো কীভাবে আসছো, দেখো হিস্ট্রি সিতে তোমরা চলে এলে। ওইটা ইয়ে করার পরে তোমরা কিন্তু হিস্ট্রি সিতে এখানে এখান থেকে তোমরা আবার বিভিন্ন ধরনের ক্লাস অ্যানাউন্সমেন্ট করতে পারবে। এখানে পোস্ট বলে আপনার চার্জে পোস্টার চিপতে হবে, যেটা আপনাদের আগে বললাম আমি। এইভাবেই কিন্তু তোমরা বিভিন্নভাবে গুগল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবে। এই ছিল আজকের ভিডিও, এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন অ্যান্ড লাইক করুন। থ্যাংক ইউ ফর ইউর ওয়াচিং।